আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে হিমেল মার্ট থেকে একটা চমৎকার হেয়ার ড্রায়ার, যেটা হচ্ছে রেভলন ব্র্যান্ডের মধ্যে, যেটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্র্যান্ড এবং যেটা হচ্ছে যেই প্রোডাক্টগুলো একবার ইউজ করে তারা অন্য ব্র্যান্ডে যেতে চায় না। এটা হচ্ছে অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়েস্ট ছিল যে ভাই রেভলনের অথেন্টিক এবং 100% জেনুইন যে প্রোডাক্টগুলো এগুলো একটু বাংলাদেশে নিয়ে আসেন। তো এইগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে অ্যাভেলেবেল, বাংলাদেশে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায় না বললেই চলে। তো এইগুলো প্রোডাক্টগুলোই কিন্তু হিমেল মার্টে নিয়ে আসছে এবং 100% অথেন্টিক প্রোডাক্ট, এগুলো গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট। আপনি আমার শোরুমে এসে ট্রায়াল দিয়ে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর যেহেতু শীত চলে আসছে, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা না একটা হেয়ার ড্রায়ার দরকার। যেহেতু আপনি একটা হেয়ার ড্রায়ার কিনলে আপনার 5-10 বছরের ভিতরে আর কোনো হেয়ার ড্রায়ার কিনতে হবে না, নিশ্চিন্তে থাকেন। কারণ এটা হচ্ছে টপে হচ্ছে এই হেয়ার ড্রায়ারগুলো আছে। রেভলনের প্রোডাক্ট, মানে যারা একবার ইউজ করেছে, রেভলন লাভার যারা আছে, তারা অন্য কোনো প্রোডাক্টে যেতে চায় না। তো এই প্রোডাক্টগুলো আসলে জেনুইন এবং 100% অথেন্টিক প্রোডাক্ট। যারা যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো লাগবে যারা, অতি দ্রুত নেবেন, স্টক অল্প একবারে সীমিত আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। যত ইউনিক এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো নিয়ে আমরা হিমেল মার্টে আবার হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।